আজকে বানাচ্ছি স্পাইসি রেস্টুরেন্ট স্টাইল পিওর ভেজ পনির চাউমিন। তার জন্য পনিরগুলোকে ছোট ছোট করে টুকরো করে নুন হলুদ মাখিয়ে তেলে হালকা লালচে করে ভেজে তুলে নেব। উষ্ণ গরম জলে নুন আর চিনি মিশিয়ে ভাজা পনিরগুলো দিয়ে কিছুক্ষণ রেখে দিতে হবে। এদিকে বাঁধাকপি, কাঁচা লঙ্কা, ক্যাপসিকাম আর গাজরগুলোকে ভালো করে কেটে নিয়েছি। তেল গরম করে আদা কুচি, টমেটো কুচি, সামান্য একটু নুন, তারপরে একে একে সব সবজিগুলো দিয়ে দিতে হবে। ভালো করে সব সবজিগুলো মেশানো হয়ে গেলে দিয়ে দেব স্পাইসি মশলা, বাড়ি বানানো রেড চিলি সস, 2 চামচ সয়া সস, কাঁচা লঙ্কা কুচি, ভাজা চিনি বাদাম। সবজি ভালো করে ভাজা হয়ে গেলে দিয়ে দেব সেদ্ধ চাউমিন। এবার ভালো করে মিক্স করে নিতে হবে। তারপরে দিয়ে দিন ভাজা পনির আর সামান্য গরম মশলা গুঁড়ো, ধনেপাতা কুচি ছড়িয়ে নামিয়ে নিন স্পাইসি পনির চাউমিন।